নমস্কার বন্ধুরা, আমি নীল আর তোমরা দেখছো নীল টেক বাংলা। তো বন্ধুরা, আমরা কিন্তু ফোনে রিংটোন সেভ করতে কিন্তু সবাই খুব পছন্দ করি যে আমাদের যখন কেউ ফোন করবে তখন যেন সুন্দর সুন্দর রিংটোন বাজুক। তো বন্ধুরা, 2022 সালে যে বেস্ট রিংটোনগুলো আছে সেইগুলো তোমরা তোমাদের ফোনে কিভাবে সেভ করবে, সেই রিংটোনগুলো তোমরা কিভাবে এক জায়গাতে পাবে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা এর জন্য যাবে প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবে ফোন রিংটোনস 2022। তো এইটা যখনই তোমরা সার্চ করবে তোমাদের সামনে প্রচুর কিন্তু অ্যাপ চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 3 নম্বরে যে অ্যাপটা আছে, লোগোটা তোমরা দেখে নাও। এই অ্যাপটা কিন্তু তোমাদের ইনস্টল করতে হবে। তো বন্ধুরা, এইখানে কিন্তু 2022 সালের কিন্তু যে সমস্ত টপ রিংটোনগুলো আছে সেইগুলো কিন্তু তোমরা সব একসাথে এখানে পেয়ে যাবে, আর তোমাদের ফোনে কিন্তু সেগুলো সেট করে নিতে পারবে। তো বন্ধুরা, এখান থেকে আমার আগে থেকে ইনস্টল করা ছিল, এর জন্য আমি ওপেন করছি এখান থেকে। তো বন্ধুরা, ওপেন করার পর তোমরা এই চিহ্নটাতে একবার ক্লিক করবে। এরপর এখান থেকে স্টার্ট এখানে ক্লিক করবে। তো এরপর রিংটোন এখানে ক্লিক করবে। তো বন্ধুরা, এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি চলে এসেছে, যেমন মোস্ট পপুলার 2021। তো এরপর আছে অ্যালার্ম, তারপর আছে বলিউড, গড রিংটোন। তো এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। তো তোমরা চাইলে যে কোনো ধরনের ক্যাটাগরি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারো, সেখানে তোমরা কিন্তু প্রচুর রিংটোন পেয়ে যাবে। তো আমি জাস্ট দেখানোর জন্য এখান থেকে মোস্ট পপুলার 2021 এটাকে সিলেক্ট করছি। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর কিন্তু রিংটোন চলে এসেছে, এখানে কিন্তু প্রচুর রিংটোন আছে। তো তোমরা শুনে শুনে নেবে, যেটা তোমাদের ভালো লাগে সেটা কিন্তু তোমরা সেট করে নিতে পারো। তো আমি একবার ব্যাক করছি। ব্যাক করার পর আমি যদি এই বলিউডে ক্লিক করি, তো বলিউডেও তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু প্রচুর রিংটোন আছে। তো তোমরা এখান থেকে কিন্তু চালিয়ে শুনে নিতে পারো এরকমভাবে। তো আমি চালাচ্ছি না, কপিরাইট চলে আসবে না হয়তো। তো তোমরা যদি রিংটোনটাকে সেভ করতে চাও তাহলে কি করবে, সরাসরি এরকম জায়গাতে ক্লিক করবে একবার। এখানে ক্লিক করার পরেই তোমরা দেখতে পারবে যে এখানে অনেকগুলো অপশন চলে এসছে। তো তোমরা সবার প্রথম দেখতে পাচ্ছ লেখা আছে সেট অ্যাজ রিংটোন। এটা যদি তোমরা ক্লিক করো তাহলে তোমাদেরকে যখন কেউ ফোন করবে তখন কিন্তু এই রিংটোনটাকে বাজবে। আর যদি এখান থেকে নোটিফিকেশন সাউন্ড তোমরা সিলেক্ট করে রাখো তাহলে যখন কোনো তোমাদের SMS আসবে তখন কিন্তু এই রিংটোনটা বাজবে। আর যদি এখান থেকে অ্যালার্ম রিংটোন এখানে সেভ করে রাখো তাহলে যখন তোমরা অ্যালার্ম দেবে কোনো সময় তখন কিন্তু এই রিংটোনটা বাজবে। তো যদি তোমরা ফোন আসার জন্য এটাকে সিলেক্ট করতে চাও তাহলে এখান থেকে সেট অ্যাজ রিংটোন এখানে ক্লিক করবে। এরপর এটাকে অ্যালাউ করে দেবে। তো বন্ধুরা, এরপর তোমরা সেট অ্যাজ রিংটোন এখানে ক্লিক করে দেবে। এরপর এটাকে এখান থেকে অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে একবার বেরিয়ে আসবে, তাহলেই কিন্তু আমাদের এই রিংটোনটা সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর রিংটোন তোমাদের ফোনে সেভ করে নিতে পারো। তো বন্ধুরা, এই অ্যাপটা কিন্তু তোমাদের অবশ্যই ডাউনলোড করে নিতে হবে, নাহলে কিন্তু তোমরা পারবে না সুন্দর সুন্দর যে সমস্ত রিংটোনগুলো আছে সেগুলো ডাউনলোড করতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারো, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।